ছেড়ে যাবে, যাও। মুক্তি পেতে চাও, ওকে সেটাও দিলাম, কিন্তু অনুরোধ একটাই, ছেড়ে যাওয়ার জন্য কোনো অজুহাত দেখিও না। ছেড়ে দিলে যদি সে ভালো থাকে তবে তাকে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই ভালোবাসা। একটা কথা কি জানো, হারিয়ে না গেলে শূন্যতা কি তা কেউই বোঝে না। পাখিরাও অভিমান বুঝে, আর তুমি মানুষ হয়ে আর একটা মানুষের অভিমান বুঝলে না। যে তোমাকে সত্যিই ভালোবাসবে তাকে কখনো তোমার পরিবর্তন করতে হবে না। সে নিজেই তোমার জন্য তার বদ অভ্যাস পরিবর্তন করে ফেলবে।